হাই ফ্রেন্ডস, লাইক ইউরস লাইক চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীলকর। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব হঠাৎ করেই যদি আপনার বাচ্চার কাশির সমস্যা হয় সেক্ষেত্রে কী করণীয়। দেখুন, আপনার বাচ্চার যদি কাশির সমস্যা হয় সেক্ষেত্রে বলবো অবশ্যই নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর কাছে তাকে নিয়ে যান এবং তার পরামর্শ অনুযায়ী আপনার বাচ্চাকে ওষুধ সেবন করান। কিন্তু হয়তো এরকম হলো যে হঠাৎ করে আপনার বাচ্চার কাশির সমস্যা হচ্ছে এবং সেই মুহূর্তে আপনি হয়তো হাতের কাছে কোনো ডাক্তারবাবুকে পাচ্ছেন না। রাতে এরকম ঘটনা হতে পারে যে হঠাৎ করে রাতে শুতে যাওয়ার সময় হঠাৎ করেই দেখছেন আপনার বাচ্চার খুব কাশি হচ্ছে, শুতে পারছে না, এত কাশি হচ্ছে। বা হয়তো আপনি কোথাও ঘুরতে গেছেন, তখন হাতের কাছে কোনো ডাক্তারবাবুকে পাচ্ছেন না, কিন্তু আপনার বাচ্চা কাশিতে খুব কষ্ট পাচ্ছে। এই সমস্যার জন্য আপনারা আপনাদের বাড়িতে রাখতে পারেন একটা হোমিওপ্যাথিক ওষুধ, জাস্টিসিয়া 30। এই জাস্টিসিয়া 30 ওষুধটি 1 চামচ জলের মধ্যে 2 ফোঁটা করে 15 থেকে 20 মিনিট অন্তর 3 থেকে 4 বার আপনার বাচ্চাকে সেবন করান। যদি হঠাৎ করেই তার এরকম কাশির সমস্যা শুরু হয়, তাহলে দেখবেন আপনার বাচ্চা অনেকটাই রিলিফ পাবে। তবে পরবর্তী সময় অবশ্যই তাকে নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবেন। তো আপনারা যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানেই এই ওষুধটা পেয়ে যাবেন এবং আপনারা যখন কোথাও ঘুরতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই ওষুধটি আপনাদের সঙ্গে রাখতে পারেন বা আপনাদের বাড়িতেও এই ওষুধটি কিনে এনে রাখতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম হঠাৎ করেই যদি আপনার বাচ্চার কাশির সমস্যা হয় সেক্ষেত্রে কী করণীয়। তো এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বা স্ক্রিনের উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।